কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে বিকৃত করে গাওয়া হয়েছে বলে অভিযোগ করল বিজেপি। দলের সংস্কৃতি বিভাগের আহ্বায়ক অভিনেতা রুদ্রনীল ঘোষ এই অভিযোগের কথা জানিয়েছেন। এই লুঠেরা সরকার যার হাত থেকে আমাদের সবার প্রিয় সবার হৃদয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুর উপি ছাড় পেলেন না, তারও চুরি ঘটে গেল এই তৃণমূল সরকারের আমলে। তাই আমরা আইনি ব্যবস্থা নেব এই সরকারের বিরুদ্ধে। স্টেট সং বলে তারা যেটিকে তুলে ধরেছে বাংলার মাটি বাংলার জল, সেখান থেকে বাঙালির শব্দটা তারা উড়িয়ে দিয়েছেন। আমি জানি না বাঙালির ওপরে তৃণমূলের কিসের আপত্তি। আমাদের মনে হয়েছে যে তাদের লুট তরাজ দেখে বাঙালি যেভাবে জেগে উঠেছেন এবং তাদের সমর্থন করতে চাইছেন না, সেই জন্য কোথায় বাঙালির উপরে তাদের একটা রাগ জন্মেছে, খুব জন্মেছে। কারণ তারা বিশ্বাস করেন যে পশ্চিমবঙ্গে শাসকের আসনে মানুষকে ঠকিয়ে আসবার পর থেকে সাধারণ মানুষের যা যা অধিকার, তা চাকরি হোক, আবাসের ঘর হোক, চাল হোক, ডাল হোক, সবই তাদের অধিকার, মানুষের না। ঠিক তেমন যে রবীন্দ্রনাথ আমাদের সবার ভালোবাসার একটা অধিকার, সেই অধিকারটাও তারা চুরি করবেন এবং বিকৃত করবেন।